ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা ট্রাক ড্রাইভার মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আজকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা উল্লেখ করা হয়। পাশাপাশি নতুন সরকারের আমলে তারা বর্তমানে চলা কিছু নিয়ম নীতির পরিবর্তন চায় এবং আগের মতো সুষ্ঠুভাবে কাজকর্ম পরিচালনা করার ইচ্ছে প্রকাশ করে। আমাদের নতুন বিজেপি সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম 2 মাস ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বে জিরানিয়া রেল স্টেশন হইতে আগরতলা এবং আগরতলার বাহিরে বিভিন্ন জেলায় জিরানিয়া হইতে বিভিন্ন পণ্য সামগ্রী সুষ্ঠুভাবে পরিবহন করা হয়েছিল। 2 মাস পর হঠাৎ জিরানিয়ার কিছু দুষ্কৃতকারী তাদের নিজেদের স্বার্থের জন্য জিরানিয়া রেল স্টেশনের কাজটা তাদের নিজেদের স্বার্থের জন্য আমাদের বিএমএসের শ্রমিকদের আক্রমণ করেন এবং তারপরে সমস্ত কাজ তাদের হাতে নিয়ে তাদের নিজেদের মর্জি মাফিক আগে লোড আগে আনলোড ওভারলোড মাল পরিবহন করতে থাকেন, যাহা জিরানিয়া রেল স্টেশনে এক অরাজকতার পরিবেশের সৃষ্টি হয়। সাধারণ গাড়ির মালিকগণ নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত হতে থাকেন, যাহা ত্রিপুরা রাজ্যে পরিবহন কাজের ক্ষেত্রে একটা নজিরবিহীন ঘটনা। আমাদের সাধারণ গাড়ির মালিকদের স্বার্থে গাড়ির মালিক যাতে বাঁচতে পারে 9/7/2019 ইংরেজি আমরা মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রী ও খাদ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, ডিএম ওয়েস্ট, এসডিএম জিরানিয়া ওনাদের প্রত্যেকের কাছে লিখিতভাবে চিঠি দিয়ে অবগত করি। তারপর পরিবহন মন্ত্রী তৎক্ষণাৎ কিছু স্পেশাল টিমের খবর জেনে এবং ওভারলোড বন্ধ করার জন্য নির্দেশ দেন। তারপরে জিরানিয়া হইতে আরও নতুন করে আক্রমণ সৃষ্টি হয়। তার জন্য আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। এই সম্মেলনের মধ্য থেকে আপনারা সাংবাদিকদের মাধ্যমে সারা রাজ্যে সমস্ত প্রশাসনকে জানিয়ে দিতে চাই, পরিবহন শ্রমিকদের স্বার্থে এবং তাদের পরিবারের কথা মাথা রেখে জিরানিয়া রেল স্টেশনে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হইব। ব্যুরো রিপোর্ট, নিউজ 3rd আই।